হ্যালো গাইস দিয়ে শুরু করবো। হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছে একটা হুইল এক্সকেভেটর। এটা আজকে তোমাদের আনবক্সিং করে দেখাবো। তো চলো শুরু করা যাক আনবক্সিং। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা এক্সকেভেটর, সাথে রিমোট দেওয়া আছে। তো আমরা এখন এটাকে চালিয়ে দেখাবো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এক্সকেভেটরটি কি সুন্দর চলতেছে। তো এখন দেখো গাইস, আজকে এই পর্যন্তই। তো তোমরা আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপডেট পেতে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।